কলতার বনে দুল দুল দুখী নাই বুল বুল ভমরাতে ফুল দুল গান শোনায় তুমি আমার শুধু আমি তোমার তুমি আমার শুধু আমি তোমার তুমি আমার শুধু সতীনাথ মুখোপাধ্যায়। গানের বাড়িতেই তার জন্ম। বাবা তারকদাস মুখোপাধ্যায় শ্যামাসঙ্গীত, ধ্রুপদ, প্রাচীন বাংলা গান গাইতেন। মাও খুব ভালো গাইতেন। দাদু বাজাতেন বেহালা। সতীনাথের বাবার মামার বাড়ি ছিল লখনৌ। প্রায়শই সেখানে যেতেন তিনি। তাঁর ছেলেবেলা কেটেছে হুগলির চুঁচুড়ো ও লখনৌতে। যখন লখনৌতে থাকতেন সেখানে বিভিন্ন আসরে বড় বড় শিল্পীদের গান শুনে তিনি নিজেও গায়ক হতে চাইতেন। সুযোগ এসে গেল। ক্লাস থ্রিতে পড়ার সময় গান শিখতে শুরু করলেন প্রবোধ ঘোষালের কাছে। ধ্রুপদ, ধামার, খেয়াল, টপ্পার তালিম নিলেন ধীরেন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে। তারপর দীর্ঘদিন সঙ্গীত শিক্ষা গ্রহণ করলেন চিন্ময় লাহিড়ির কাছে। 1943-এ তাঁর প্রথম রেকর্ড বের হল মাস্টার বাদল নামে, ব্র্যাকেটে সতীনাথ মুখার্জি। তোমারে জানিনি ও বিজয়িনী বিজয়িনী এইটুকু শুধু জানে এইটুকু শুধু জানে ও এইটুকু শুধু জানে। রেকর্ডটির অন্যদিকে ছিল কাজী নজরুলের কথা ও গোপেন মল্লিকের সুরে ভুল করে যদি ভালোবেসে থাকি গানটি। ভুল করে যদি ভালোবেসে থাকি তুমি সে অপরাধ অসহায় মনে কেন জেগেছিল অসহায় মনে কেন জেগেছিল ভালোবাসিবার সুমিও সে অপরাধ ভুল করে যদি ভালোবেসে থাকে। বছর কয়েকের মধ্যেই বেশ কয়েকটি রেকর্ড বের হলো তার। 1952-তে পুজোর সময় বন্ধু শ্যামল গুপ্তর কথা ও নিজের সুরে যে দুটি গান গাইলেন সেই গান অত্যন্ত জনপ্রিয় হল। তিনি শিল্পী ও সুরকার হিসেবে স্বীকৃতি পেলেন। আমি চলে গেলে পাষাণের বুকে লিখুন আমার নাম বিদায়ের আগে শুধু গোয়ে মিনতি করে গেলাম আমি চলে গেলে জীবনে যেন কিছু ভালো লাগে না আজ তুমি বলে আজ তুমি বলে জীবনে যেন কিছু ভালো লাগে না আজ তুমি বলে আজ তুমি বলে। সতীনাথের জন্মের মাত্র বছরখানেক পরে 12 মার্চ 1924 ঢাকায় জন্মগ্রহণ করলেন উৎপলা ঘোষ। মা হিরণবালা দেবীর কাছে শুরু হল গান শেখা। তারপর প্রথাগত সঙ্গীত শিক্ষা নিলেন গুল মোহাম্মদ খানের কাছে। 1935-এ মাত্র 11 বছর বয়সে গান গাওয়া শুরু হল ঢাকা বেতার কেন্দ্রে। 1939-এ প্রথম রেকর্ড বের হল। 1940-এ তিনি কলকাতায় চলে এলেন।
বেনু সেন কলকাতা কর্পোরেশনের একজন উচ্চপদস্থ কর্মচারীর সঙ্গে বিয়ে হল তাঁর। উৎপলা ঘোষ থেকে হলেন উৎপলা সেন। প্রণব রায়ের কথা ও সুধীরলাল চক্রবর্তীর সুরে 1941-এ তাঁর গাওয়া যে গানটি অত্যন্ত জনপ্রিয় হল সে গানটি হল এক হাতে মোর পূজার থালা। উৎপলা সেন হিন্দি ছবিতেও গান গেয়েছেন, মেরি বহনে প্রথম হিন্দি গান গাইলেন। বাঙালির অত্যন্ত প্রিয় অনুষ্ঠান মহিষাসুর মর্দিনীতেও তিনি গান গেয়েছেন। যে গান উৎপলা সেনকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিল সেই গানের কথা ও সুর সলিল চৌধুরীর। মাঝে মাঝে উদাস হওয়া মেলো মেলো কি যে শুনি বুঝি কাহার ব্যথার ছোঁয়ায় হারায় আমার সুরের ধ্বনি ঝরিলায় পাতার মতন ঝরি ১৯৫৩-তে রাজ্যপাল হরেন মুখোপাধ্যায়ের তহবিলে অর্থ সংগ্রহের জন্য যে বিরাট জলসার আয়োজন করা হয়েছিল তাতে গান গাইতে আমন্ত্রণ জানানো হল বড়ে গুলাম আলী খা, লতা মঙ্গেশকর সহ আরো অনেক বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের।
অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন উৎপলা সেন, সতীনাথ মুখোপাধ্যায় সহ আরো অনেকে। এখানেই পরিচয় হল লতা মঙ্গেশকরের সঙ্গে। 1956-তে পবিত্র মিত্রর কথা ও সতীনাথের সুরে লতা প্রথম গাইলেন তাঁর প্রথম বাংলা আধুনিক গান, যে দুটি গান আজও সমান জনপ্রিয়। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানিতে, তোমার নয়ন দুটি শুধুই তোমার চাহি, ব্যথার বাদলে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানিতে, কত নিশে গেছে নিয়ে ধরা গো, কত ফুল গেছে ধরে বুঝি গো আমার, সে কথা কি বলা হয়নি তেমন করে। বেসিক রেকর্ডে বাংলা আধুনিক গান ছাড়াও সুরকার ও শিল্পী সতীনাথ চলচ্চিত্র গান গাইলেন। 1954-তে অগ্নিপরীক্ষা ছবিতে গাইলেন। জীবন নদীর জোয়ার ফাটায় কত ঢেউ ওঠে পড়ে, সেই সব প্রভু রাখে না কালের খেয়া, কত পথ সে তো পার হয়ে যায় পানি তার হাওয়া ভরে, সেই সব প্রভু রাখে না কালের খেয়া। ওরে ও যাত্রী এই খেয়াতেই পারি দিতে হবে আজি, কে সজনী দিন রজনী বাজায় বাঁশি প্রাণ দহিতে, কে সজনী দিন রজনী বাজায় বাঁশি প্রাণ দহিতে, ও সহেলী পারি না গো, ও সহেলী পারি না গো, বাঁশরিয়ার সুর সহিতে, বাঁশরিয়ার সুর সহিতে, কে সজনী দিন রজনী। অন্যদিকে উৎপলা সেনও একের পর এক জনপ্রিয় গান গাইছেন। এভাবেই চলছিল, হঠাৎ ছন্দ পতন। 1968-তে মারা গেলেন বেনু সেন, একলা হয়ে গেলেন উৎপলা। এই শোকের সময় একদিন এক ঘরোয়া আসরে সতীনাথের গান শুনলেন। আগেও তিনি সতীনাথের গান শুনেছেন রেডিও, রেকর্ড ও জলসায়, কিন্তু এদিন সতীনাথের গান তাঁর মনে বুলিয়ে দিল শান্তির পরশ। তাঁদের মধ্যে গড়ে উঠল এক আশ্চর্য সম্পর্ক। গানের সুরে বাধা পড়লেন তাঁরা, শুরু হলো মন দেওয়া নেওয়া। যেদিন তোমায় প্রথম দেখি আজও তা ভুলতে পারি, তোমার আগে আমায় এমন কেউ তো আপন
করেনি আজও তা ভুলতে পারি যেদিন তোমায় প্রথম দেখি আজও তা ভুলতে পারি একবার যদি তুমি বলতে ভালোবেসে ছিলে ওগো আমারে হয়তো বাহারা তুমি জীব ব্যথার গহনে আধারে একবার যদি তুমি বলতে যত দূরে থাকো আমায় ভুলে আমি জানি তুমি আমারই আছো চোখে আর দেখা নয় নাই বা হলো মন তো আমার ভরেছ যত দূরে থাকো আমায় ভুলে আমি জানি তুমি আমারই আছো হে আমার কি যে হলো আমি তোমায় ভুলে থাকতে পারি না হে আমার কি যে হলো আমি তোমায় ভুলে থাকতে পারি না বসন্তের ওই কোকিল ডাকে আমি মনকে ধরে রাখতে পারি না আমার কি যে হলো আমি তোমায় ভুলে থাকতে পারি না এলে তুমি সেই তো এলে দেরি করে কি লাভ হলো শুধু শুধু ফুটলো পলাশ কিছু পাখি উড়ে গেল এলে তুমি সেই তো এলে দেরি করে কি লাভ হলো শুধু শুধু ফুটলো পলাশ কিছু পাখি উড়ে গেল ঘুমরের ঘন ঘুম রাখে কোন শুধু আজ ঘুমরের ঘন ঘুম রাখে কোন শুধু আজ মন চায় বুঝি না তো কি জানো আজ মন চায় বুঝি না তো কি জানো আজ ঘুমরের ঘন ঘুম রাখে কোন শুধু আজ ঘুমরের ঘন ঘুম রাখে কোন শুধু আজ ১৯৬৯-এ বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তারা তারপর তারপর শুরু হল একসাথে সঙ্গীত জীবন যাপন কতকাল আর কতকাল এই পথ চলাও চলবে কতরা ছায়াছবিতেও সঙ্গীত পরিচালক হিসেবে সুনাম অর্জন করলেন সতীনাথ জাগাল শ্যামের পাশে শ্রীমতির মুখে হাসি জাগাল শ্যামের পাশে শ্রীমতির মুখে হাসি মিলনের আবেশ জাগে মিলনের আবেশ জাগে দুজনের নয়ন কোণে বহুদিন পরে ভ্রমণ এসেছে পদ্ম বনে বহুদিন পরে ভ্রমণ এসেছে পদ্ম বনে পারত যদি কেউ জানতে কার যে কপালে কি ঘটবে অপরাধ নাই করে হয়তো অপবাদ কারণ আমি ঘটবে যতই স্বাধীন তুমি হও না ভাগ্যের কাছে তুমি সতীনাথ কি বুঝতে পেরেছিলেন যে তার যাবার সময় এগিয়ে আসছে সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই তুমি কেঁদো না জীবনের ওপারেও আমি তব পথ চেরব তুমি ভেবো না
সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যায় তুমি কে দোনা। 1992 13 ডিসেম্বর SSKM হাসপাতালে মৃত্যু হল সতীনাথের। 13 বছর পরে ক্যান্সার আক্রান্ত উৎপলা 13 মে 2005 শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই SSKM হাসপাতালে। আজও গভীর রাতে ঘুমিয়ে পড়া পৃথিবী যখন প্লাবিত হয় অপার্থিব চাঁদের আলোয়, তখন আকাশে বাতাসে ধ্বনিত হয় আর কোনো পিছু টানে ভুলো নাকো অভিমানে, আর কোনো পিছু টানে ভুলো নাকো অভিমানে, দুঃখের স্মৃতি প্রেম ফেলে নতুন আশার আলো জ্বলে, নিজের মতন করে স্বর্গ রচে যায় সেখানে, আর কেউ নেই যেখানে সেই পথে যাই চলো না, আর কেউ নেই যেখানে স্বপ্নে দেখা সেই সে দেশে সবুজ ঘাসে আকাশ মিশে ভালোবাসায় পাবো তোমায়, নতুন করে আজ সেখানে সেই পথে যাই চলো না চলো না।